একজন গরিব কৃষকের কাছে অনেকগুলো ময়ূর এবং অনেকগুলো টিয়া পাখি ছিল। তারা অনেক ডিম দিত, কিন্তু একদিন হঠাৎ টিয়ারা ডিম দেওয়া বন্ধ করে দেয়া। তখন কৃষক খুব রেগে যায় এবং টিয়াদের লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেয়। টিয়ারা কাঁদতে কাঁদতে চলে যেতে থাকে। তখন এক টিয়া মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। তখন একটি মুরগি তার কাছে আসে এবং টিয়াটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। টিয়াটি মুরগিকে সব কথা বলে। তারপর দয়ালু মুরগি টিয়াকে ডিম দেওয়ার ওষুধ খাওয়ায়। এরপর টিয়া অনেক ডিম দেয় এবং কাঁদতে থাকে। তারপরও কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না।